Today's episode on Jal Neti. আজকের ভাইরাস এফেক্টেড ওয়েদারে সবাইকে বলা হচ্ছে যাতে প্রোটেক্ট করা, নিজেকে সর্দি কাশি থেকে বাঁচিয়ে রাখা, ইভেন যদি আপনার সর্দি কাশি হচ্ছে তো সাথে সাথে সেটা প্রিকশন নিয়ে কিওর করা। তাই আজকে আমার এই এপিসোডটি জল নেতি। জল নেতির একটি পট পাওয়া যায় যেটা আমাদের বৈদিক যুগ থেকে চলে আসে। যোগীরা করে থাকতেন, ইউজ করতেন কমন্ডলু শেপের প্লাস্টিকের এখন অ্যাভেলেবেল অনেক অনলাইন প্ল্যাটফর্মে পাওয়া যাচ্ছে, আপনি সার্চ করলে এটা পেয়ে যাবেন। বাট ওয়াই জল নেতি? In Sanskrit word, jal means water, and the original meaning of neti is to guide. It has also come to mean nasal cleansing. Therefore, jal neti means guiding water through the nasal passage to cleanse them. Proper নিয়ম অনুযায়ী করাটা খুব ইম্পর্ট্যান্ট। সেটা হচ্ছে যে এটিতে যাদের চোখে চশমার অভ্যেস আছে, যাদের চুল পড়ে যাচ্ছে, রাত্রে ঘুম হচ্ছে না, নাক ডাকার প্রবলেম হচ্ছে, এরকম বিভিন্ন মাথার ব্রেনের প্রবলেম হচ্ছে, কোনো কিছুর শ্লেষ্মার প্রবলেম, মাইগ্রেন, সাইনাস, সর্দি ধাত লাগা, যাদের অ্যালার্জির টেন্ডেন্সি আছে, এই ধরনের প্রায় কয়েকশো রোগের সুরাহা কিন্তু এই পদ্ধতির দ্বারা হয়। সো এটা আপনাকে রেগুলার খালি পেটে আপনি করতে পারেন। লিউক वार्म वाटर अथवा उष्ण गरम जल, जिसको हम लोग बोलते हैं हिंदी में गुनगुना पानी, और उसके साथ रॉक सॉल्ट, समुद्रिक जो नमक मिलता है वो नहीं, সমুদ্রের যে নুনটা থাকে সেই নুন না, পাহাড়িয়া নুন যেটাকে বলা হয় রক সল্ট, সেই নুনটা দিয়ে আপনি কিন্তু নুন ছাড়াও যদি অ্যাভেলেবেল না থাকে সেটা বাড়িতে, আপনি নুন ছাড়াও শুধু উষ্ণ গরম জল দিয়েও করতে পারেন এভরি মর্নিং। তার আগে আপনাকে বডির একটা পশ্চার পজিশন করে নিতে হবে, সামনেটা কিছু টিল্ট করে, যাতে আপনার নাক থেকে যেই নেজেল পাথটা ক্লিয়ার আছে একটু দেখে নেওয়া। আমার রাইট নেজেল পাথটি ক্লিয়ার, সো আমি এপাশ থেকে জলটা টানবো, এপাশ থেকে বের করে দিয়ে এই প্রসেসের মাধ্যমে আমার এটি করতে হবে। আজকের দিনে পলিউশন, পপুলেশন, আর তার সাথে যেই পরিমাণে আমাদের এখন ডে বাই ডে ভাইরাস সংক্রমণ হচ্ছে, তার থেকে প্রতিরোধক ক্ষমতাটা আমাদেরকে বাড়িয়ে তোলার জন্য, ইমিউনিটি স্ট্রং করার জন্য জল নেতি ব্যবহার যদি আপনি রেগুলার রুটিনে রাখেন, ইট উইল হেল্পস ইউ আ লট। এটা আপনার ছোট ছোট বেসিক অভ্যেস যদি আমরা রেগুলার ডে হ্যাবিটসে পাল্টাতে পারি, আমাদের লাইফটা অনেক সুন্দর সুস্থ করে বাঁচিয়ে তুলতে পারি। আর এর জন্য আপনাকে অনেক বেশি খরচা করার প্রয়োজন পড়ে না, কারণ জল নেতি প্রোডাক্টটা যে আপনাকে কিনতেই হবে টুলসটা তার কোনো মানে নেই। নর্মাল ঘরে যে ধরনের বটল অ্যাভেলেবেল থাকে আমরা সেটা থেকেও কিন্তু করতে পারি। আর আমি সেরকমই একটা বটলে আজকের আমার প্রিপারেশন যেটা আছে ভিডিওটা আমি আপনাকে দেখাতে চলেছি। সো স্টে টিউনড অ্যান্ড সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল উইথ ডিজেন।